Hi everyone, this is Swapon Roy with you all as usual. Dear friends, let's learn something new from this video. So, প্রিয় বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে একটি সুন্দর ফ্রেজ সম্পর্কে জেনে নেই এবং সেই সুন্দর ফ্রেজটি হচ্ছে বোল্ট অফ লাইটনিং। তো বৃষ্টির সময় বা বৃষ্টি শুরু হওয়ার আগে আমরা আকাশে যে আলোর ঝলক দেখতে পাই তাকেই মূলত বলা হয় বোল্ট অফ লাইটনিং, অর্থাৎ বিদ্যুৎ চমকানো। তো আপনি যদি বলেন যে মাঝে মাঝে আমি বিদ্যুৎ চমকানো উপভোগ করি, এর ইংরেজি হবে সামটাইমস আই এনজয় bolt of lightning. So that's it. Have a nice day.